Masum, please pick up the phone. Masum, please pick up the phone. হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আজকের এই ভিডিওতে আপনাদের শিখিয়ে দেবো কিভাবে আপনি আপনার নিজের নাম দিয়ে রিংটোন তৈরি করবেন। ঠিক আছে, তো এটা যখন আমরা অন্যের নামে একটি রিংটোন শুনি, অন্যের ফোন বাজলে যদি রিংটোন বাজে, ঠিক আছে, আমরা কিন্তু দেখি কিন্তু অবাক হয়ে যাই। তো আজকের পর থেকে আপনার ফোন দেখেও কিন্তু অনেকে অবাক হয়ে যাবে। তো ঠিক আছে, তো সেটা কিন্তু আজকের এই ভিডিওতে শিখিয়ে দেবো কিভাবে করবেন। তো শুধু একটা রিকোয়েস্ট থাকবো, সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, তাহলে কিন্তু বুঝতে পারবেন। তো দেখা যাক কিভাবে কি করতে হয়, সম্পূর্ণ ভিডিওতে দেখিয়ে দিব। কোনো অ্যাপ্লিকেশন ডাউনলোড করতে হবে না। আজকের এই ভিডিওতে আপনাদেরকে খুবই সহজ পদ্ধতিতে দেখিয়ে দিব। তো সবার ফোনে আমরা জানি ক্রোম ওয়েবসাইট অবশ্যই আছে, ঠিক আছে। তো গুগল ক্রোমে আমরা চলে যাব প্রথমে। তো গুগল ক্রোমে আমরা চলে যাব, ঠিক আছে। তো গুগল ক্রোমে চলে যাওয়ার পর আমরা দেখতে পারতেছি এখানে একটা চার্জ আইকন, ঠিক আছে, এখানে একটা চার্জ আইকন দেখতে পারতেছি। আমরা এখানে একটা ট্যাপ করব। এখানে একটা ট্যাপ করে এখানে আমরা চার্জ করতে হবে FDMR। তো আপনারা কি করবেন, FDMR লেখার পর এখানে চার্জ আইকনে ক্লিক করে দিবেন। তো চার্জ আইকনে ক্লিক করে দেওয়ার পর আপনারা দেখতে পারবেন যে আপনাদের সামনে একটি ওয়েবসাইট চলে আসবে। ঠিক আছে। এই যে এই ওয়েবসাইটটি আপনারা দেখতে পারতেছেন যে ফ্রি ডাউনলোড মোবাইল ringtone.com। তো এই ওয়েবসাইটে আপনারা কি করবেন, সরাসরি চলে যাবেন। তো এখানে একটা ক্লিক করে দিবেন। এখানে একটা ক্লিক করে দেওয়ার পর আপনাদের সামনে কিন্তু এরকম একটি অপশন চলে আসবে। তো আমরা কিন্তু FDMR যে ওয়েবসাইটটি, এটা কিন্তু আমরা সরাসরি এখান থেকে দেখতে পারতেছি। তো আপনারা এই ওয়েবসাইটে চলে আসবেন। চলে আসার পর আপনারা কি করবেন, এখান থেকে দেখতে পারতেছেন একটা চার্জ আইকন আছে, এখানে একটা চার্জ আইকন আপনারা দেখতে পারতেছেন। তো এখানে কি করবেন, একটা ক্লিক করে দিবেন, ঠিক আছে, এখানে একটা ক্লিক করে দিবেন। তো এখান থেকে আপনারা অনেকগুলো রিংটোন পেয়ে যাবেন, ঠিক আছে। অনেকের নামে পাইবেন, আবার অনেকের নামে পাইবেন না। তো আপনারা কি করবেন, এখানে চার্জ আইকনে আপনাদের নামটা আপনারা এখানে লিখে দিবেন, ঠিক আছে। যেরকম আমি আমার নামটা লিখে দিতেছি। তো এখানে নাম লেখার পরে কিভাবে ডাউনলোড করবেন সম্পূর্ণ দেখিয়ে দিব। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন, এরকম আরো নতুন নতুন টাচ ভিডিও পেতে। তো এখানে আপনারা দেখতে পারতেছেন, আমি যদি আমার নামটা লিখি, দেখছেন নামটি লেখার পরে কিন্তু উপরে চলে আসলো, এই যে চলে আসলো কিন্তু মাসুম প্লিজ ব্যাক আপ দ্য ফোন, ঠিক আছে। তো এরকম আরো চলে আসবে। তো আপনি যদি আপনার নামটা লেখার পর যদি এখানে একটা এরকম দেখতে পারতেছেন, এখানে যদি আমরা একটা ক্লিক করে দেই, এখানে ক্লিক করে দেওয়ার পর কিন্তু এই নামে যত রিংটোন আছে অনলাইনের মধ্যে সমস্ত রিংটোন কিন্তু এখানে চলে আসবে, ঠিক আছে। তো আমরা এখান থেকে দেখতে পারতেছি মাসুম প্লিজ ব্যাক আপ দ্য ফোন, ঠিক আছে, FDMR হিন্দি। তো এখান থেকে দেখতে পারতেছি আমরা আরো এখানে অসংখ্য রিংটোন পেয়ে যেতেছি আমরা। তো আপনার এইগুলা সবগুলো রিংটোন একে একে শুনে নেবেন। তারপর যে রিংটোনটা আপনার ভালো লাগবে সেই রিংটোনটির উপর একটি ক্লিক করে দিবেন, ঠিক আছে, রিংটোনের উপর একটি ক্লিক করে দিবেন। তো আমি একটি ক্লিক করে দিচ্ছি। তো এখান থেকে রিংটোনের উপর ক্লিক করে দেওয়ার পর আপনাদের সামনে একটি লোডিং নেবে, ঠিক আছে। তো লোডিং নেওয়ার পর আপনার এরকম অপশন চলে আসবেন। তো তারপর নিচে চলে যাবেন, ঠিক আছে। তো আপনারা কি করবেন, নিচে চলে যাবেন। নিচে চলে যাওয়ার পর এখান থেকে আপনারা দেখতে পারবেন যে ডাউনলোড একটা আইকন আছে, ডাউনলোড, এখানে যদি আপনারা ক্লিক করে দেন তাহলে কিন্তু এটা ডাউনলোড করতে পারবেন, ঠিক আছে। তো আমরা যদি ব্যাগে চলে যাই, আমরা যদি অন্য একটি রিংটোন দেখতে চাই, তো আমরা যদি এটাও দেখতে চাই, তাহলে মনে করেন এখানেও কিন্তু ডাউনলোড অপশনটি আসবে। তো আপনারা যেভাবে হোক নিচ থেকে ডাউনলোড অপশনটি খুঁজে বের করবেন। তো এই যে এখানেও কিন্তু ডাউনলোড দেখাইতেছে। তো এই যে ডাউনলোড, এখানে এই যে ডাউনলোড কিন্তু দেখাইতেছে। এখানে যদি আপনি ক্লিক করে দেন, ঠিক আছে, এই যে এটা আসার কারণে ভিডিওতে একটু সমস্যা হইতেছে। তো আপনারা অবশ্যই ধৈর্য সহকারে দেখেন, আমি সম্পূর্ণ ভিডিওতে দেখিয়ে দিব। এই যে আপনারা কিন্তু ডাউনলোড আইকনটি দেখতে পারতেছেন, ঠিক আছে। তো ডাউনলোডে যদি আপনারা একটা ক্লিক করে দেন, তো আপনাদের সামনে কিন্তু রিংটোনটি চলে আসবে। তো অবশ্যই আমি কিন্তু এখন মাইক্রোফোন লাগিয়ে ভিডিও করতেছি, তাই এই জন্য আপনাদেরকে শোনাইতে পারতেছি না। আমি কিন্তু সম্পূর্ণ দেখিয়ে দিব লাইভ প্রুফ, ঠিক আছে। আমি যদি রিংটোনটি প্লে করি, Masum, please pick up the phone. Masum, please pick up the phone. Masum, please pick up the phone. তো গাইজ এখানে আপনারা কি করবেন, এখানে অসংখ্য রিংটোন পেয়ে যাবেন, ঠিক আছে। তো আপনারা এই মুহূর্তে আমি আপনাদেরকে যে রিংটোনটি শোনাইলাম, তো এটা কিন্তু মনে করেন একটি নর্মাল রিংটোন। এখান থেকে কিন্তু আপনারা মানে এখানে অনেক আপনার নামে যত রিংটোন আছে এখানে কিন্তু ভিন্ন ভিন্ন রিংটোন পেয়ে যাবেন, ঠিক আছে। তো এখন যদি আমি অন্য একটি নাম দিয়ে চার্জ করি, ঠিক আছে, আমি যেমন রাখলাম রাজীব,
রাজীব। আপনার যে নাম দিয়ে আপনারা এখানে চার্জ করবেন, এই যে এখানে কিন্তু রাজীব নামের রিংটোন চলে আসলো, ঠিক আছে। তো আপনারা এখানে কী করবেন, আপনার নাম যাই হোক আপনারা এখানে চার্জ করবেন, ঠিক আছে। এখানে আপনারা চার্জ করবেন, তো চার্জ করবেন, চার্জ করার পর কী করবেন, এখানে চার্জ আইকনে এরো আইকনে ক্লিক করে দেবেন। তারপরে এখান থেকে এই যে সোহাগ, আমি লিখলাম সোহাগ, তার মানে এখানে সোহাগ নামের যত রিংটোন আছে সব কিন্তু এখানে চলে আসলো। তো যত রিংটোন থাক না কেন অনলাইনের মধ্যে সমস্ত রিংটোন কিন্তু আপনারা এখানে পেয়ে যাবেন। তো এটা হচ্ছে মনে করেন অনলাইনের মধ্যে একটি সেরা ওয়েবসাইট, এখানে কিন্তু আপনাদের নামে অনুযায়ী রিংটোন পেয়ে যাবেন। তো ঠিক আছে, এখান থেকে কিন্তু আপনারা ডাউনলোড করতে পারবেন। তো আপনারা কীভাবে ডাউনলোড করবেন আবারও দেখিয়ে দিতেছি। তো যে রিংটোনটি আপনার চয়েস হবে সেটার উপর একটু ক্লিক করবেন। একটা ক্লিক করে দেওয়ার পর আপনারা কী করবেন, নিচে চলে যাবেন। নিচে চলে যাওয়ার পর আপনারা ডাউনলোড আইকনে একটু ক্লিক করে দেবেন, ঠিক আছে।